আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আরএচ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। চলে আসছে কুরবানি ঈদের অফার নিয়ে আমি চলে আসলাম ডিপ ফ্রিজের বিশাল সমাহার নিয়ে। চলে আসুন, আমি এক এক করে দেখাচ্ছি। আমাদের কাছে এই মুহূর্তে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের ফ্রিজ অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে প্রত্যেকটা ডিপ ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন এবং কম্প্রেসারের ওয়ারেন্টি থেকে শুরু করে যাবতীয় স্পেয়ার্স পার্টস সবকিছু আপনি কোম্পানি যে ওয়ারেন্টি দিবে সেই অনুযায়ী আপনি পেয়ে থাকবেন। আমাদের কাছে সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এছাড়া নতুন ফ্রিজগুলোতে মার্কেট থেকে 10 থেকে 12,000, 8,000, 9,000 পর্যন্ত মার্কেট থেকে আপনি আমাদের কম পাবেন। আর আমাদের বিশাল এই অফারে আমরা ফ্রি হোম ডেলিভারি দিব। এই ঈদের অফারে আপনি আমাদের কাছ থেকে ফ্রিজ কিনলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং বাসা নিচতলা পর্যন্ত, ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারিটা আপনি ফ্রি পাবেন। চলুন এই মুহূর্তে দেখাচ্ছি। আমাদের হচ্ছে হাইকো ডিপ ফ্রিজ। এটা হচ্ছে 221 লিটার একটা ডিপ ফ্রিজ। আমাদের বেশ কয়েকটা কালার আছে, রেড কালার আছে, আপনার হচ্ছে ব্লু কালার আছে, এছাড়া আরও বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই হাইকো ডিপ ফ্রিজগুলোর মধ্যে একটু বিশেষত্ব হচ্ছে আপনি দেখেন একদম লেটেস্ট টেকনোলজি, জাপানি টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ভিতরে দেখেন কতটুকু জায়গা, বেশ চমৎকার জায়গা, অনেক জায়গা, একদম বেশ জায়গা আপনার এটার সাথে পেয়ে যাবেন। আর দেখেন আমি এটা ছেড়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে পড়বে। হাইড্রোলিক সিস্টেম এবং ডিজিটাল কন্ট্রোল কিন্তু থাকবেই। প্রত্যেকটা ফ্রিজে ডিজিটাল কন্ট্রোল থাকবে। 71% পর্যন্ত এনার্জি সেভিং, ইনভার্টার ফ্রিজ, 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 125 থেকে 265 ভোল্টে চলবে এবং প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে ডিজিটাল সিস্টেম। আপনার এই ফ্রিজটা হচ্ছে 3 in 1। আপনি নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, চিলার হিসেবে ব্যবহার করতে পারবেন, সাথে তো ডিপ থাকবেই। একসাথে কুরবানির সময় অনেক মালামাল যদি রাখেন, সুপার ডিপ অপশন চালু করে দিবেন, কিছুক্ষণের ভিতরে আপনি দেখবেন পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হয়ে যাবে। এই ফ্রিজগুলো ব্যবহার করলে আপনার মালামাল নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এটা দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 221 এবং আরেকটা হচ্ছে 281 লিটার। 221 এবং 281 এই দুইটার ভিতরে দামের পার্থক্য হচ্ছে 32,800 টাকা দিব হচ্ছে 221 এবং হচ্ছে 281 হচ্ছে 35,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এটার বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার রেড হবে, ব্লু হবে এবং পার্পেল কালার আমাদের কাছে পাবেন। এছাড়া পরবর্তী যদি আকর্ষণীয় চলে আসি, আমাদের কাছে মিনিস্টারের ডিপ ফ্রিজ পাবেন। মিনিস্টারের 235 লিটারের ডিপ ফ্রিজ, গতানুগতিক আপনার যে ডিপ ফ্রিজগুলো পাওয়া যায় এই ডিপ ফ্রিজগুলো পাবেন মার্কেট থেকে বেশ কম দামে, আমাদের এখানে মাত্র 30,800 টাকায়। এর পরবর্তী যদি আসেন, আমাদের কাছে ভীষণ ডিপ ফ্রিজ দেখেন, বেশ চমৎকার কালার, একদম রেড চার্মিং কালার, উপরে হচ্ছে আপনার মেরুন কালার, বডিটা হচ্ছে রেড কালার। এটাও গ্লাস সিস্টেম, মাঝখানে আপনার ডোর লক আছে, এটাও কিন্তু গ্লাস। আপনি যদি আসেন দেখেন ভিতরে বেশ চমৎকার গ্লাস সিস্টেম এবং ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে যাবতীয় সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা ঝুড়ি আছে, হেভি ডিউটি আপনি ব্যবহার করতে পারবেন। আপনি দেখেন আপনার এই ফ্রিজটা হচ্ছে আপনার এখানে কন্ট্রোলার, আপনি সুপার কন্ট্রোলার আছে, যদি দ্রুত ঠান্ডা চান সেটাও আপনি করে নিতে পারবেন। আমাদের এই 250 লিটারের ডিপ ফ্রিজের প্রাইস হবে হচ্ছে 33,950 টাকা ফ্রি হোম ডেলিভারি সহ। এর পরবর্তী এটার একটা বড় সাইজ আছে, আমার হচ্ছে আমি আপনাদের আগেই বলেছিলাম ভীষণের দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 250 লিটার, একটা 350 লিটার। দেখেন কত বড় ফ্রিজ, আপনি একটু কাছে আসেন দেখেন, আমি ভিতরটা দেখেন কত বড় ফ্রিজ। ডাবল গ্লাসের এটাও লাইন আপ আছে, এখানে একটা বেশ বড় একটা ঝুড়ি আছে। আপনি কিন্তু চাইলে এগুলো কমার্শিয়ালে আপনি ব্যবহার করতে পারবেন। বেশ চমৎকার ফ্রিজ আছে, বড় কালারটা দেখেন কত চমৎকার, হচ্ছে রেডের ভিতরে ইয়েলো কালার। আপনার হচ্ছে এই 350 লিটারের এই বড় ফ্রিজটার প্রাইস দিব মাত্র 39,950 টাকা। মেগা ডিসকাউন্ট অফারে 39,950 টাকায় আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি বাসা নিচতলা পর্যন্ত, ঢাকা সিটিতে এবং ঢাকার বাইরে কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব। আসলে আমাদের এই মুহূর্তে আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, কনকা ব্র্যান্ড। আপনারা অনেকেই শুনেছেন কনকা টিভি, ফ্রিজ, এসির জন্য বেশ নাম করা ফ্রিজ, অনেক পুরাতন একটা ব্র্যান্ড এবং এই আস্থার প্রতীক হিসেবে আমি কনকা ফ্রিজ আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে 200 লিটার এবং 250 লিটার দুইটা সাইজ এবং কালারটা দেখেন কত চমৎকার। উপরে হচ্ছে গোল্ডেন কালার এবং নিচে হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে গোল্ডেন আপনার ডিজাইন করা। এটা দুইটা সাইজ আছে, 200 লিটার এবং 250 লিটার। এই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ডিজিটাল কন্ট্রোল সিস্টেম পাবেন, 71% এনার্জি সেভিং পাবেন এবং 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট কিন্তু পেয়ে যাবেন। আপনি একটু দেখেন এই পাশে হচ্ছে বেশ বড় ভিতরে জায়গা, এটাও ডাবল সিস্টেম, আপনার ডাবল গ্লাস, আপনার হচ্ছে এখানে ঝুড়ি আছে এবং হচ্ছে সাথে একটা লাইনারও আছে, বেশ চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন। এবং পাশে হচ্ছে 250 লিটারের যে ফ্রিজটা এটাও আছে, দেখেন বেশ চমৎকার, আপনার উপরে ডাবল গ্লাস, আবার হচ্ছে আপনার ঝুড়ি এবং লাইনার আছে। আমি আগেই বলেছিলাম কনকা ফ্রিজ এবং হাইকো ফ্রিজের সাথে কিন্তু আপনার একটা গিফট বক্স
পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি সাথে। এইগুলো দেখেন, এটাও কিন্তু অটো সিস্টেম, আমি ছেড়ে দিলাম, দেখেন নিজে নিজে আস্তে আস্তে ডোরটা ক্লোজ হয়ে যাবে। এক্ষেত্রে প্রাইসের ক্ষেত্রে আসি, আমাদের 200 লিটারের ফ্রিজ দিব হচ্ছে 33,900 টাকা, এবং হচ্ছে যারা 250 লিটার নিতে যাচ্ছেন তাদের হচ্ছে 36,900 টাকা ফ্রি হোম ডেলিভারি সহ পেয়ে যাবেন। এই মুহূর্তে এই ছিল আমাদের হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজের কালেকশন। এখন চলে আসেন, আমি এবার আপনাদেরকে দেখাবো স্টক লটের ফ্রিজ। স্টক লটের ফ্রিজের ক্ষেত্রে হচ্ছে হালকা স্পট ড্যান্ট একটু গুঁতা কষা থাকবে, দামটাও বেশ চমৎকার থাকবে, কম দামে থাকবে। এটা হচ্ছে আপনার 150 লিটারের ফ্রিজ হায়ারের, এটা হচ্ছে 250 লিটারের ফ্রিজ। দেখেন হায়ারের বেশ কয়েকটা কালার আছে, আপনার হচ্ছে ইয়েলো কালার আছে, এই সাইডে যারা হায়ারে দেখতে যাচ্ছেন একদম হোয়াইট কালার, আপনি একটু দেখেন এই সাইডে একটু হোয়াইট কালার আছে, আপনি একটু এদিক যদি আসেন এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন খুব বেশ চমৎকার ফ্রিজ, হোয়াইট কালারের 150 লিটারের ফ্রিজ। আমি মাত্র 24,800 টাকায় ডেলিভারি ফি সহ আমি আপনাদেরকে দিচ্ছি। এছাড়াও যারা হচ্ছে আপনার এক সাইজ বড় নিতে যাচ্ছেন, একই দাম পড়বে আপনার আপনার এই ইয়েলো, হোয়াইট এবং সিলভার একই দাম পড়বে 24,800 টাকা 150 লিটার। এবং সাথে যারা হচ্ছে 210 লিটার নিতে যাচ্ছেন এক সাইজ বড়, তাদের হচ্ছে 27,800 টাকা দাম পড়বে। বেশ বড়, দেখেন ভিতরে হচ্ছে গ্লাস সিস্টেম আছে, যাবতীয় কাগজপত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আপনার থাকবে। এটা দাম মাত্র 27,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি আপনি কিন্তু পেয়ে যাবেন। এটার একটা কালার আছে, সিলভার কালার আছে, এবং হচ্ছে আপনার এই ইয়েলো কালার আছে। এর সাথে আরও বেশ কয়েকটা ফ্রিজ আছে আমাদের কাছে। এই সাইডে ওয়েস্টার্নি ফ্রিজ আছে, আপনার 160 লিটারের ফ্রিজ আছে, 180 লিটারের ফ্রিজ আছে, 23,600 টাকা, 25,800 টাকা, বিভিন্ন দামের আমাদের ফ্রিজ পেয়ে যাবেন। আমাদের স্টকটের ফ্রিজ 22,800 টাকা থেকে দাম শুরু করে বিভিন্ন দামে আপনি পাবেন। আপনার হচ্ছে এছাড়া আমাদের কাছে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আপনার এই যে নর্মাল যে ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের কাছে চলে আসেন, আমাদের শোরুমে চলে আসলে আমাদের স্টক লট এবং ব্র্যান্ড নিউ সকল প্রকার ফ্রিজে আপনি আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে আর নিরাশা হবেন না, আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের আসার ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড সম্পা মার্কেট। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদের বিস্তারিত যে আপনার যে চাহিদা অনুযায়ী সেটা বললে আমরা বলে দিব আমাদের কাছে আছে কিনা। জি ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।